এই ভাবি সেই রাজা দূত পাঠাইল, দূত গিয়া উগ্রসেনে কহিতে লাগিল, নিবেদন নরপতি দরিদ্র পায়, কন্যাকে লইতে রাজা আমাকে পাঠায়। কন্যার বিরহে রাজা দুঃখী অতিশয়, তাই ইচ্ছা করে কন্যা নিতে পিত্রালয়ে। ধীরভাবে শুনে কথা উগ্রসেন রায়, মনেতে বিচার করে কি কর্তব্য হয়। বরং ধার্মিক বটে সত্যপ্রভু রাজা, দীপ্তমান সূর্য প্রায় অতি মহাতেজা, স্নেহের বাঁধনে বান্ধে করি কন্যাদান। আমার মঙ্গল ইচ্ছা করে মতিমান, অপত্য স্নেহের দায়ে কন্যা নিতে চায়। তার আজ্ঞা অবহেলা উচিত না হয়, প্রাণের অধিক মোর পদ্মাবতী সতী, তার প্রেমে মগ্ন আমি আছি দিবারাতি। তথাপি কর্তব্য মোর জাগিয়াছে মনে, পাঠাইতে পদ্মাবতী পিতার ভবনে। যেই প্রেম কর্তব্যের অবহেলা করে, যেই প্রেম কর্তব্যের অবহেলা করে, মোহ না করে তাহা পৃথিবী ভিতরে। পদ্মাবতী প্রতি মোর বহু প্রেম আছে, কিন্তু পুত্র মানি তাহা কর্তব্যের কাছে। এত ভাবি নররায় পাঠাইল সতী, সুখে পিতৃগৃহে গেল সেই পদ্মাবতী। মানব বিচারে যাহা ঘটে সর্বদাই, পদ্মাবতী পক্ষে তার না হলো ব্যত্যয়। পিতৃগৃহে আসি পদ্মা প্রমত্তা হইল, প্রতি চিন্তা প্রতি ধ্যান সব ভুলে গেল। আত্মীয় স্বজন বন্ধু দেখে চারিদিকে, আদরে কদর বাড়ে সুখে মত্ত থাকে। বসন ভূষণে সদা ঢাকে নিজ দেহ, আপনার গুণগানে মত্ত অহরহ। নিঃসঙ্ক চিত্তেতে সদা করিত ভ্রমণ, যথা ইচ্ছা তথা যায় পেলে নিমন্ত্রণ। বাল্যের সঙ্গিনী যত তাহাদের সাথে, বন উপবনে যায় মাতিয়া আনন্দেতে। অপত্য স্নেহের দায় পিতা মাতা তার, দেখিয়াও নাহি দেখে এ সব আচার। বিন্দু মাত্র রুল কথা যদি কেহ কয়, ক্রোধে জ্বলে ওঠে পদ্মা প্রাণে নাহি সয়। এইভাবে নারী ধর্মে পড়ে গেল ভুল, ফল ভরা বৃক্ষ দেখো হারাইল মূল। একদিন সেই পদ্মা সঙ্গিনীর সঙ্গে, রম্য উপবনে খেলা করে মন রঙ্গে। কর্মফল আসি তবে দিল দর্শন, এবে শুনো কিসে তার হইল পতন। গে ভীর নামেতে দৈত্য কুবেরের দাস, দৈব ক্রমে যেতেছিল ভেদিয়া আকাশ। নিম্ন দৃষ্টি করি দেখে রমণীর মেলা, তরুণীর উপসী সব করিতেছে খেলা। মায়াবী দৈত্যের মনে কাম উপজিল, আকাশ ছাড়িয়ে তবে ভূতলে নামিল। মায়া শক্তি বলে দেখে কা করিয়া গণনা, মথুরা রাজ্যের পত্নী সেই যে ললনা। সতী ধর্মে যে ঘেরা বটে ছিল এতদিন, পিতৃগৃহে আসি তাহা হয়েছে মলিন। কেভিল ভাবিছে মনে তবে আছে আশা, সতী ধর্মহীনা নারী সেই মোর বাসা। বাপ পথে ইবালারে পারিব মজাতে, নাহি ভয়ে ধর্ম শক্তি নাহি তার হাতে। নারী ধর্ম ছাড়িয়ে বা এবে মোহের চক্ষু অন্ধ, কিছুই দেখে না চোখে ভালো কিংবা মন্দ। এত ভাবে সে গভীর মায়া মূর্তি ধরে, উগ্রসেনের রূপে দেখা দিল কিছু দূরে। মোহন বাসিতে ধ্বনি করিতে লাগিল, বাসি শুনি পদ্মাবতী চঞ্চলা হইল। সব প্রতি শীঘ্র গতি হলো অগ্রসর। স্বর মানে গলার স্বর যখন শুনলো, সেই বাসির স্বর শুনলো, বাসি বাজাচ্ছে শুনে শীঘ্র শীঘ্র দৌড়চ্ছে সেদিকে। দেখে কিছু দূরে উগ্রসেন নরবর স্বামীর রূপ দেখছে। সতী ধর্ম হারা পদ্মা জ্ঞান চক্ষুরাই, দৈত্যকে পতির বেশে দেখার দেখিল না তাই। দৈত্যকে পতির বেশে
মেঘাচ্ছন্ন নেই সেই নারী লজ্জিতা হইল, লজ্জা ছিদ্র পথের পাপ তাহারে গিরিল। মায়াবী গভীর দৈত্য পাইল সুযোগ, পদ্মাবতী কন্যা সেটা করিল সম্ভব। পাপের এমনি লীলা নরে বোঝা দায়, বক্ষে টেনে নিয়ে পাপ করে চেনা দেয়। বক্ষে টেনে নিয়ে পাপ করে চেনা দেয়, এক্ষেত্রে ঘটিল তাহা সম্ভোগের পরে। পদ্মা বোঝে ধর্মনাশ করে অন্য মারে। পদ্মা বুঝতে পারলো এখন আমার ধর্ম অন্য না পুরুষে করেছে। অতি ক্ষুদ্র সেই পদ্মা সাপ দিতে গেল, মায়া রূপ ছেড়ে দেখতে নিজ রূপ নিল। পদ্মা বলে ওরে দুষ্ট দানব অধম, নিশ্চয় স্মরণ করে করিয়া আছে দম। ছলে বলে ধর্মনাশ করিলি আমার, আমার সাপেতে তোর নাহি রে নিস্তার। বিষহীন বিষধারে কেবা করে ভয়, হাসিয়া গেবিল দৈত্য তাই তারে কয়। অযথা গঞ্জনা নারী করুণায় আমায়, ধর্মহীনা তুমি তাই নাহি মোর ভয়। তুমি ধর্মহীনা তাই আমার ভয় নেই, আমার আচার যাহা বলি তব ঠাই। দৈত্যাচারে দেখো মোরা ঘুরিয়া বেড়াই, পরনারী পরধন হরণ করিয়া, দিবানিশি যথা তথা বেড়াই ঘুরিয়া। যোগ্য ধর্মে নরনারী আছে যতজন, যোগ্য ধর্মে নরনারী আছে যতজন, তাদের ছিদ্র মোরা করি অন্বেষণ। তাদের অন্বেষণ করে, যদি ত্রুটি পায় তখনই মিলিলে ছিদ্র আর রক্ষা নাই। অনায়াসে ধর্ম নাশে করি সর্বকাই। কিন্তু তিনি তিন স্থানে মোরা করি না ছলনা, তিনটে স্থানে আমরা কোনোদিন ছলনা করি না। সে তিনের ত্যাজে দৈত্য ভস্মীভূত হয়, সে তিনজনের তেজে সেই শোনো বলি সে তিনের যাহা পরিচয়। রক্ষাকর্তা ভগবান বিষ্ণু নাম যার, অগ্নিহোত্রী সুব্রাহ্মণ পবিত্র আচার। পতিব্রতা নারী জানি সকলের সেরা, এ তিনের কাছে কবু নাই যাই মোরা। পতিব্রতা ধর্ম কথা শুনো দিয়ে মন, পতিব্রতা নারী বলো আছে কয়জন। বাক্য মনে কর্মে নারী পতিকে তুষিবে, দেখিলে পতির ক্রোধ ক্রুদ্ধ নাহি হবে। তারিতা হয়ে নারী পতি নাহি ছাড়ে, তারে শান্তি দিতে প্রাণ ছাড়িতে যে পারে। পথিমধ্যে যেই নারী নাহি দেখে দোষ, স্নেহাদি শুশ্রদানে জন্মায় সন্তোষ। পতিব্রতা বলি তারে কহে নারায়ণ, দেবে তারে পূজা করে সার দৈত্যগণ। ব্রাহ্মণের পক্ষে যথা যক্ষাগ্নি তাহার, সন্তানের পক্ষে পিতা জানিবে যে প্রকার। নারী পক্ষে পতি বটে তেমন প্রকার, পতি ত্যাগ সতী পক্ষে নহে সদাচার। অধিক বলিব কিবা সতী ধর্ম কথা, পতি ভিন্ন সতী নাহি হয় পতিব্রতা। পতিত ব্যাধিত কিংবা কুণ্ঠিত বিকল, বিত্তহীন কর্মহীন বিহীন সম্বল। এহেন যদ্যপি পতি হয় কোনো কালে, সেই সতী নাহি যায় বহুতার ফেলে ফেলে। বহুতারে ফেলে বরঞ্চ আদরে তার শুশ্রূষা করয়। ধন্য সতী পতিব্রতা জানিবে তাহাই, অর্থ বিত্ত রূপ যশ আছে অধিকারে। এহেন পতিরে নারী সদা বাঞ্ছা করে, সতীত্ব ধর্মের তাতে না হয় পরীক্ষা। পতিব্রতা ধর্মের আগে দুঃখাগ্নিতে দীক্ষা। আমাকে সাথীকে বৃথা মোর দোষ নাই, আমার কর্তব্য পথে ঘুরিয়া বেড়াই। অগ্নির কি দোষ বলো, জ্বালা ধর্মতাপ, জ্বালা ধর্মতাপ। উড়িয়া পতঙ্গ কেন করে তারপর, আমাদের ধর্ম কিছু বলি পুনরায়। সে ধর্ম পালনে কিছু দোষ নাই হয়। ধর্মপথে নর নারী মোরা বটে রাখি,
ধর্ম ছাড়া হলে গুরুদণ্ড দিয়া থাকি। প্রতি অবসরে বেশ করে যেই নারী, পুংস চলি বলিয়া তারে আমি ব্যাখ্যা করি। এ বে বলো কোন ধর্মে তুমি আছো হেতা, সেজেছ মোহিনী বেশে পতিত বকুথা। পিতৃগৃহে আনন্দেতে প্রমত্তা হয়েছ, সতীর পবিত্র ধর্ম জলাঞ্জলি দেছ। প্রতি অগোচরে রবে সাজিয়া যোগিনী, প্রতির অগোচরে তুমি যোগিনী সেজে থাকবে, কিন্তু তুমি অন্য রূপ সাজতে পারবে না, মোহিনী রূপ সাজতে পারবে না। শাস্ত্রীর এই কথা তাই আমি তাই জানি, শাস্ত্রেতে এই কথা আমি তাই জানি। এবে বলো দেখি তুমি কোন ধর্মে আছো, পতিকে রাখিয়া দূরে ধর্মকে ছেড়েছ। এই পাপে গুরুদণ্ড দিতেছি তোমার, আমার কার্যের ফল ব্যর্থ নাই হয়। ধর্মের বিরোধী কর্মে জানো এই ফল, তব কর্মে পুত্র হবে দৈত্য মহাবল। বিষ্ণুদ্রোহী দেবদ্রোহী হবে এই জগতে, উজস রটনা হবে সেই পুত্র হতে। কুকর্ম কুফল ফলে, সুফল কুকর্মে, কুকর্মে কুফল ফলে, আর সুফল সুকর্মে। এখনো সামাল হয়ে পালো নিজ ধর্মে, এত বলি সেই দৈত্য যেন বিদ্যালয়, দুঃখে কান্দে পদ্মাবতী বসে নিরালয়। সখীগণ আসি করে সকল জানিল, বিমর্ষ চিত্তে যে পদ্মা পিতৃ গিরিয়ে গেল। পিতা মাতা জানিলেন সব বিবরণ, প্রতি গৃহে গেল পদ্মা বিশাল। সেই গর্ভে মহাদত্ত কংস জন্ম নিল, কৌভিক দেবীরের বাক্য দেখো আপনি করিল। এসব কারণে সতী বলিয়াছি কথা, পতি ছাড়া হয়ে নাই রহে পবিত্রতা। পতি যদি কাছে নাহি রহিবারে পারে, রাজযোগ্য পদে সে যায় কাছে দিয়ে। পতিব্রতা নারী তবে সাজিবে যোগিনী, সুখ ভোগ বেশভূষা তেজিবে তখনই। দিনাদেশ আমি সাজিয়াছি, ফিরে যদি আসে পতি তবে প্রাণে বাঁচি। এই মতো কথা যদি শুক্লা করিল, সখীগণে তবে তারে ধন্য ধন্য বলিল। পতিব্রতা সতী থাকা কত বড় দায়, পদে পদে বিপদের ছায়া দেখা দেয়। এইভাবে সে শুক্লা কাটাইছে কাল, গর্ভবতী ইন্দ্র আসি পাতে মায়া জাল। ইন্দ্র ভাবে এই নারী শাস্তির বিষয়, পরীক্ষা করিয়া দেখি তারায়। পতিদার ভুলে গেছে একাকিনী ঘরে, তোর শক্তি বলে দেখি ধর্ম রক্ষা করে। এতভাবে ইন্দ্রদেব কামকে সরিল, চিন্তা মাত্রে কাম আসি সম্মুখে দাঁড়ালো। ইন্দ্র বলে শুনো কাম আমার বচন, নারী কুলে ধন্য দেখো নারী এই জন। পরম পবিত্র সতী নামেতে শুক্লা, নাহি জানে পাপ চিন্তা নহে তো চঞ্চলা। দীর্ঘবাসে প্রতিকার করেছে গতি, একাকিনী ঘরে আছে সেই মহাসতী। অবশ্য পরীক্ষায় আমি করিব তাহারে, দেখি সতী কোন বলে ধর্ম রক্ষা করে। এই কার্যে তুমি মোর হইবে সহায়, বুঝিয়া পার করবে কার্য উচিত যাহা হয়। ইন্দ্রের বচন শুনি কহিলেন কাম, তবু আজ্ঞা শিরোধার্য আমি করিলাম। এই কার্য মোর পক্ষে না হবে কঠিন, আমার শক্তির তত্ত্ব জানো চিরদিন। মুনি ঋষি দেব নর আর দক্ষ রক্ষ, সকলই আমার বস্ত্র আছে বহু সাক্ষ্য। কি বসে সবই আমি জানি, আমার বিক্রম জানি পানি জানি, সবাই জানি আমার সামান্য মূর্তি আমার স্বরে মরিবে রমণী। ইন্দ্র বলে লোভে ক্ষোভে কামের চাষে এই কার্য নয়। কেমন পবিত্র সতী করিব দেখি কোন গুণে সতী পারে ধর্ম রক্ষা। এত বলি দেবরাজ ঘরে নরাকার, পরম সুন্দর যুবা অতীব। শুক্লার গৃহে আসি
দিল দর্শন লালসায় অঙ্গভঙ্গি করে করে ক্ষণ তার প্রতি মহাসতী চাইয়া না দেখে অতি চিন্তা মাঝে সতী মগ্ন হয়ে থাকে। শুক্লার ঘরের সামনে এসে একটা যুবক সুন্দর যুবকের অথচ সেই তোর দিকে তাকায় দেখছে না। যেটা যায় সেই সতী ইন্দ্র ঘুরের সাথে ভুলিয়াও সতী নাই চাহে তার দিকে মায়ার পুতনি ইন্দ্র স্মরণ করিল দুটি রূপের অতি আসি উপনীত হলো ধরিয়া সতীর বেশ শুক্লারে কয় সত্য ধৈর্য ক্ষমা তবে দেখি বিষয় কাহার কামিনী তুমি কোন পুণ্যবান ভাগ্যারূপে পেয়ে তোমা মহা ভাগ্যবান। শুক্লা কহিল তারে শুনো তুমি সতী শ্রীকল নামেতে সাধু হয় মোর পতি তীর্থবাসী গেল পতি এ 3 বছর আর বিবাহে মোর জর যে বেটি কলিকায় কহ মোর ভাই কিবা লাগিলে এখানে আসি অত ভাই দুটি বলে শুনো সতী আমার মন এক কার্য লাগিলে পরম নিষ্ঠুর তব পতি মহাশয় বিনা দোষে সতী ছেড়ে তীর্থবাসে যায়। বিনা দোষে যেই পতি হইয়াছে ছাড়িয়া তার পথে চেয়ে কেন রয়েছ বসিয়া। মানব জীবন দেখো নহে দীর্ঘতর বয়সের ভেদে তাহে আছে কত স্তর। বাল্যকাল মানবের যায় ক্রীড়া ছলে বার্ধক্য দুঃখের রশ্মি বান্ধে হাতে ধরে একমাত্র যৌবনকে সুখের অধিকার সুখ ভোগ অবকাশে হলো না এবার। যৌবনে তোমার প্রতি হয়েছে প্রবাসী কোন লোভী আশা করছে বিফলে যৌবন যদি আজি চলে যায় তবে কেন বলো সতী এলে ধরায়। আমি বলি যৌবনের পরম উপভোগ তাতে তব ভাগ্যে দেখো পরম সুযোগ। এই যে পুরুষ রত্ন প্রতিরূপবান ধনাঢ্য সর্বজ্ঞ রাখে সকল সন্ধান ইহা সঙ্গে সুখ ভোগে তুমি মত্ত হও যৌবন মদিরা পানে মহা সুখে রও। এই মতো সেই দুটি করিল কীর্তন শুক্লা কহিল তার পবিত্র বচন শুনো দুটি কেন বাক্য নাহি কহ আর বুঝিলাম তুমি নাই হো নাই জানো সমাচার। ক্ষণিকের শুক্ল দেখাইল মোরে নূতনত্ব কিছু নাহি ইহার ভিতরে যেই মতে করে নরে গৃহের নির্মাণ সেই তত্ত্ব নরদেহে দেখি বিদ্যমান। আদিকাণ্ডে হয় শুধু গৃহের নির্মাণ মানবের বাল্যকাল ইহার সমান। নির্মাণের পরে গৃহ চিত্রিত করয় চাক্য চিত্র সারি গৃহ বিভা শোভা পায়। মানব যৌবন যিনি জানি এই রূপরায় যৌবনের আগমনে রূপের উদয় পরে সেই গৃহ যবে ধ্বংস হতে যায় গৃহ ছাড়ি গৃহ স্বামী নব গৃহে ধায়। বার্ধক্য মানব দেহে এমনি প্রকার বার্ধক্যের আগমনে অস্থি চর্ম সার। মানব জীবনে দেখো সকলই চঞ্চল যুবত্ব বুধত্ব কিছু নহে তো প্রবল। মানব যুবক হয় যুবক প্রাচীন এক ঠাই কেহ বসে নহে চিরদিন ঘটে ঘটে যথা ধরা রহে এক দল আত্মা থাকে সর্বদেহে বেটিয়া সকল কামনা লালসা যাহা মনের বাহন ও অমরূপে তারা কৃষ্ণ নহে কদাচন। দেহি মাত্রে আছে দেখো বার্ধক্য যৌবন সৃষ্টি স্থিতি লয় তার আছে নিরূপণ। মোহবশে জীব ছোটে কামনার পথে অতৃপ্ত বাসনা তৃপ্ত নহে কোন মতে। এই যদি পরিণাম কামনার পথে কিবা ফল বল দুটি মজিয়া তাহাতে। এই যদি পরিণাম কামনার পথে তাহলে কি ফল তুমি দুধ বলো। আর বলি শোনো তুমি নিগুড় কাহিনী বিষ্টা মূত্র কৃমি পূর্ণ এই দেহ জানি যেই রূপবান মোরে করিছে কামনা
তার বটে সেই দেব একই না, তাতে বলির কোন প্রয়োগ মধ্যে নাই, জেনে শুনে বড় কিছু সেই নিষ্ঠাই। কুয়াশা আমার কাছে পূর্ণ নাহি হবে, তোমার প্রভুর কাছে এ বাক্য কহিবে। এই বাক্য শুনি প্রতি করিল গমন, ইন্দ্রের নিকটে সব করে নিবেদন। ইন্দ্র বলে ধন্য সখী দেখিলাম চোখে, আর না করিব আমি পরীক্ষা তাহাকে। কাম বলে মহারাজ কি বাক্য কহিলে, সামান্য নারীর খাই পরাভব নিলে। ইন্দ্র বলে কাম তুমি করহে স্মরণ, গৌতমের অভিশাপ রহিতে কারণ। সতী নারী প্রতিমোর নাহি তো দুরাশা, মনে করে শিব হস্তে তোমার দুর্দশা। মদন ডাকিয়া বলে মনে করো শিব হস্তে তোমার কি দুর্দশা হয়েছে। মদন ডাকিয়া বলে শুনো সুরপতি, আমি বটে জানি সত্য নর নারী গতি। কামনার পথে নারী অধিক বিহ বলা, মনে মনে মন তার শত উতলা। মুখে বটে নারী বলে অন্তরেতে চায়, বড় বড় কথা বলে সতীত্ব জানায়। কিন্তু যদি অবকাশ পায় কোন ছলে, প্রত্যাখ্যান নারী নাহি করে ওঙ্কারে। বিশেষ আমার স্বরে অব্যক্ত সন্ধান, নিশ্চয় শুক্লা দিবে নিজ প্রমাণ। এক বলি কান্তবের অতীতে কহিল, সঙ্গী সাথী সবে নিয়ে মোর সাথে চলো। অস্ত্র শস্ত্র সুসজ্জিত হইয়া তখন, ইন্দ্র ও রতির সঙ্গে মদন। কামের কুটির ইচ্ছা বুঝি নিজ মনে, সত্য কয়েছে জোয়ারে চাহি ধর্ম পানে। দেখো ধর্ম মহাদুষ্ট কামের দুরেশা, আমার আশ্রয় ধ্বংস তার বড় আশা। তুমি আমি আর তুমিও লাগিয়া, তুমি জানো কোথা কোথা আমারও আবাস। একে একে আমি তা করিব প্রকাশ। তপধন বিপ্রতার পতিব্রতা সতী, সত্যবাদী জিতেন্দ্র সেই নরপতি। পতি তপধন বিপ্র সুসুচিজা পতিব্রতা, সুস্বত ভূপতি ধর্ম মম গেহম ন সংসার। ভূমিখণ্ড এইখানে গুরু তাদের সকলের বলে কোন তত্ত্ব হলো হেতা, কেহ কি বুঝিলে। অলঙ্কার দিয়ে শাস্ত্রে বলেছে বচন, সহজ সরল ভাবে বলিব এখন। অলঙ্কার দিয়ে শাস্ত্রে বলেছে, আমি সেটাকে এখন সহজ সরল বলবো। ধর্মকে রাখিলে ধর্ম রাখে ধার্মিকের, ধর্মকে রাখিলে ধর্ম রাখে ধার্মিকের। সেই কথা শাস্ত্রবিদ বলেছে প্রকারে। বিপ্র যদি মনে প্রাণী তপস্বিতা হয়, রাজা যদি সত্য পথে রাজত্ব চালায়। নারী যদি পতিব্রতা হয় মনে প্রাণী, ধর্ম সদা রক্ষা করে এই সব গণে। অধিক সরল অর্থ শুনো সবে বলি, পবিত্র জনের কবু নাহি সয়ে বলি। পতিব্রতা সতী কি বা করে ব্যবহার, প্রতি চিন্তা প্রতি ধ্যান প্রতি সর্বসার। আপন বলিয়া ভবে তার কিছু নাই, সর্বস্ব পতির পদে বিকৃত সদাই। মনে প্রাণী ভরা তার আছে প্রতিরূপ, তার চোখে আর নাই দেখে অন্য রূপ। সত্য কথা সত্য ভাব সত্য ব্যবহার, আপনা হইতে জাগে হৃদয় তাহার। এই নিষ্ঠা ধরি রাখে যেই পবিত্রতা, সত্য ধর্ম পূর্ণ রাখি বাস করে সেটা। নিষ্কাম সতীর ব্রতে কার দীক্ষা হয়, কামের তাড়না প্রভু জাগে না হৃদয়। প্রকৃতির ভাবে যদি প্রভু কোন প্রাণে, কাম বাঞ্ছা উঠে জেগে পতিব্রতা প্রাণে। প্রতি নিষ্ঠা ব্রতে প্রাণে সত্য ব্যবহার, সত্য ভাব দেয় বাধা কুকর্মে তাহার। শাস্ত্রে তাই বলিয়াছে করি অলঙ্কার, পতিব্রতা সতী নারী সত্য ধর্ম ঘর। এবে শুনো সত্য কিবা বলে ধর্ম তাই, কামের দুরাশা দেখে বলে ছেড়ে যাই। সত্য বলে শোনো ধর্ম এই সতী নারী, এর দেহে দেখো আমি সদাবাস করি। সুসতীর দেহে মোর বড়ই আনন্দ, কামের কুটির আশা তার করে মন্দ।
ইতিপূর্বে বহুবার এই দুষ্ট জনে বহুবার গৃহমোদ করেছে পতন। এমন পবিত্র সতী অহল্যা কল্যাণী কাম সঙ্গে ইন্দ্র ধর্ম নাসিল আপনি। মহাতপা বিশ্বামিত্র আশ্রয়ে আমার কাম এনে মেনকারে দিল সারে খাতি। ইতিপূর্বে বহুবার এই দুষ্টজন বহুবার বিলম্ব করেছে তখন। এমন পবিত্র সতী অহল্যা কল্যাণী কাম সঙ্গে ইন্দ্র ধর্ম নাছিল আপনি। মহাতপা বিশ্বামিত্র আশ্রয় আমার কাম এনে মেনকারে দিল সারে খাত। কামের সঙ্গেতে যোগে আছে সুরপতি সঙ্গিনী রঙ্গিনী রতি দুষ্ট সরস্বতী। প্রবাসী কৃপাল সাধু একেলা শুক্লা কি জানি কি দুষ্টবাণী করে সরকরা। সসম্মে আসিতে কাম যুদ্ধের কারণে সদুপায় পরধর্মটা দিয়া এখানে। সত্যের বচন শুনি ধর্ম মহামতি বলে সত্য মোর বাক্য শুনো হে সম্প্রতি। প্রবাসী পতির লাগি শুক্লা ঠাকুরা চিন্তা রোগে দেহমন আছে যারা যারা। পতির কুশল যদি শুনিবারে পায় দেহমন তেজময় হইবে নিশ্চয়। মোদের বান্ধবী এই প্রাজ্ঞ মহামতি সুকালে রে শুভবার্তা শীঘ্রগতি। ধর্মের আজ্ঞায় তবে প্রাজ্ঞ মহামতি শকুনের রূপ ধরি চলে শীঘ্রগতি। গৃহের উপরে বসি সুমঙ্গল কয় শুনো হে শুক্লা সতী নাহি কোনো ভয়। তব প্রতি শীঘ্র গতি আসিছেন ঘরে তৃতীয় দিবসে দেখা পাইবে তাহারে। সুমঙ্গল বাণী শুনি সেই মহাসতী করিল মঙ্গল যাদবতী শীঘ্র গতি। কালে ক্রীড়ারূপী মদনের দুটি যে ঘরের উপরে বসে কি রূপ ধরে ঘরের উপরে এই দেহমায় তেজময় হইবে নিশ্চয়। মোদের বান্ধবে প্রাপ্ত মহামতি শুক্লারে শুভবার্তা দীক্ষিত করি। ধর্মের আজ্ঞায় তবে প্রাজ্ঞ মহামতি ধর্মের প্রাজ্ঞ মহামতি শকুনের রূপ ধরি প্রাজ্ঞ মহামতি শকুনের রূপ ধরে আছে। স্বামী 3 দিনের ভিতরে চলে আসে। ধর্মের আজ্ঞায় তবে প্রাজ্ঞ মহামতি শকুনের রূপ ধরি চলে শীঘ্র। গৃহের উপরে বসে সুমঙ্গল কয় শুনো হে শুক্লা সতী নাই কোনো ভয়। তব প্রতি শীঘ্র গতি আসিছেন ঘরে তৃতীয় দিবসে দেখা পাইবে তাহারে। সুমঙ্গল বাণী শুনি সেই মহাসতী করিল মঙ্গল যাবে অতি শীঘ্র গতি। হেন কালে ক্রীড়ারূপী মদনের দুটি শুক্লার আগে দিয়ে জানায় কোনো দিন। শুক্লা কহিল তারে তুমি কোন ক্রীড়া বলে সুরদেবী মোর বিবরণ। গুণবান বলবান ছিল মোহ তার লাগি দিবানিসি বয়ে অশ্রুল। অভাগিনী নারী আমি তাহাতে পাপিনি সেই দোষে মরে ছেড়ে গেছে গুণমণি। সর্বথাই ঘুরিতাই তাহার তারা সে তোমার ব্যথায় কথা শুনি হে তাকে সমান দুঃখিনী দোহে দেখিলাম তাই। দুঃখিনী এসেছে ছুটে দিক দুঃখিনী তাই। দেখ বলিয়া ধনী করিল ক্রন্দ তার দুঃখে শুক্লার দুঃখী হল মন। আহারে পাপের খেলা বলিহারি যায় কোন ভাবে ঘরে কারে কিছু ঠিক নাই। দণ্ডে দণ্ডে পলে পলে রূপ বদলায় যার ভাব তাই ধরে শেষে ধরে ক্ষয়। কখনে কখনে গরবী সাজে কখনে বান্ধব বহু সাজে দিন দুঃখী কখনে বৈভব। বিশ্বাস জাগায় প্রাণে গৃহ মধ্যে যায় সর্বস্ব লুটিয়া শেষে কাঙ্গাল সাজায়। এ জন্য রাবণ রাজা মহাযোগী বেশে ভিক্ষা চলে জানকী রে হেরে হয় শেষে।
এমন নিপুণা সতী শুক্লা জননী বিরাটে আশ্রয় দিল মা দিয়া দুঃখিনী। এদিকে মদন রাজা সাঙ্গ পাঙ্গ লয়ে মায়া জাল ফেলি শেখা রহিল বসিয়ে কুসুম কানন করে অতি মনোলোভা কিবা সে নন্দন বন কিবা তার শোভা ততদিক উপবন সৃজন করল সৌরভে আকাশ বায়ু সকলি ধরিল মায়া বৃক্ষে দুলিতেছে মায়াময় ফুল কনক কুসুম বলে চোখে লাগে ভুল ফুল হাসে ফাঁকি গায় মায়া উপবনে দেবতার মন হরে ছাড় নরগণে কাননের গুণ এবে শুনো দিয়া মন মায়া বনে মায়া ভরা সকলি সবন লোভে জনে উপবনে ভোগ লাগি যায় কুসুম ধরিতে গেলে বাতাসে মিলায় হস্তপদ বাধা পড়ে মায়ার শৃঙ্খলে বিপাশায় প্রাণ যায় ক্রমে তুলে তুলে। এই উপবনে তবে মদনের স্তুতি শুক্লারে নিয়ে যাবে করে হেমমতি শুক্লারে ডাক দিয়ে কহে মায়া নারী চলো সতী পাপ হর বনে মোরা ধরি এই বনে আছে জানো পুণ্যময় স্মৃতি এই বনে গেলে সতী তীরে পায় পতি সঙ্গিনীর বাক্যে দেবী সন্দেহ না করে তার সাথে চলিলেন বনের ভিতরে বনে বনে দুই সখী করিছে ভ্রমণ কোন দৃশ্যে নাহি ভোলে শুক্লারে মন বনে ঘুরছে কিন্তু কোনো দৃশ্য দেখে তার মন ঘুরছে না ধর্ম আবরণে ঢাকা দেহ মন যার কেমন স্পর্শিবে মায়া বরাঙ্গ তাহার সৌরভ আসিল কত বাতাস ভরিয়া মহাপুরঙ্গ রূপে মায়া করিল ঝরিয়া আর মানে সেই সতী চাহিয়া না দেখে প্রতিরূপ সর্বদাই মন মধ্যে রাখে হেনকালে ইন্দ্র রাজি করে মদনে রে এসেছে শুক্লা তুমি দেখো তারে হরে মদন কহিতে তুমি শোনো সুরপতি এমন করিতে মোর না হবে শক্তি অনঙ্গ হয়েছি আমি দুলোচন সাথে আজও স্মৃতি হলে মনে প্রাণে মোর কাটে আধারে করিয়া ভর তাই কাজ করি নিজ হতে কোনো কাজ করিতে না পারি শোনো ইন্দ্র করি আমি কার্য পরিচয় কোনোভাবে নর নারী ঘুরাই মায়ায় মোর যত সৈন্য দেখো আছে মোর সঙ্গে সকলে আমার আজ্ঞা মানে মনোরঙ্গে নরদেহে করিডর নারীকে ভুলাই পুনরায় নর ছেড়ে নারী দেহে যায় এইভাবে খেলা মোর চলে এ জগতে এইভাবে সকলেরই টানি নিজ পথে তাই বলি এবে তুমি মোর বাক্য লও সুন্দর পুরুষ বেশে নিজের সাজাও তোমারে করিয়া ভর আমি করি রণ অবলা নারীরা নিশ্চয় মরণ মদনের কথা শুনি তবে সুরপতি সুন্দর পুরুষ বেশে চলে শুক্রবতী শুক্লার কাছে গিয়ে দিল দর্শন তার দিকে শুক্লার ফেরে না নয়ন হেনকালে মায়াবতী স্বরূপ প্রকাশে শুক্লার প্রতি কথা বলে সে কোন সখী এই ব্যক্তি অতি গুণবান স্বর্গরাজ্যে রাজা ইনি দেবের প্রধান তোমাকে কামনা ইনি করিছে সদায় ইয়াকে বরণ করি যাব সুরালয় হেনকালে ইন্দ্র ভাবে কহিল বচন শোনো সতী আমি বলিয়া আমার মনন তোমার দেখিয়া মন পাগল হইল তোমার রূপেতে মোর নয়ন ভুলিল পূর্বে তাই দুটি গেল নিকটে তোমার তার ঠাই নাই পাই আসার সঞ্চার তাই নিজে তব পাশে আমি আসিয়াছি কামনা পূরণ হলে তবে প্রাণে বাঁচি আমার কামনা যদি পূর্ণ করো তুমি তোমাকে করিব রানী স্বর্গরাজ্যে আমি দেব যক্ষ সবে তোমারে বন্দিবে মর দেহে তুমি নার অমর হইবে মানব জীবন দেখো বহু দুঃখে ভার জন্ম মৃত্যু আদি ব্যাধি পাপ তাব জরা আমরত্ব বেঁচে দেখো কত মুনি ঋষি অনাহারে অনিদ্রায় কষ্ট সহে বসে তবু সকলের ভাগ্যে অমরত্ব নয়
অমরত্ব পেতে কত জন্ম কেটে যায়, এহেরও অমূল্য ধন দিব যে তোমারে, আমারে বরণ করো আনন্দ অন্তরে। সবারে ডাকিয়া প্রভু বলে এইখানে, বলো দেখি দুষ্ট নারী কি করে তখনে। পতি পুত্র ঘর বাড়ি সব ছেড়ে যায়, ফুলমান বিসর্জন করে ইন্দ্র পায়। ইন্দ্র তো দূরের কথা, কি দেখি জগতে শত শত দুষ্ট নারী চলে কোন পথে। স্বর্গরাজ্য অমরত্ব কিছুই লাগে না, কামে বিরুদ্ধে চরিতার্থে পুরায় বাসনা। সর্বদেশে দেখি আমি সবারও ভিতরে, সামান্য কারণে নারী পাপে মজে মরে। ধনবান রূপবান যত ব্যভিচারী, শয্যা পার্শ্বে রেখে তার কত শত নারী। সধবা বিধবা কিংবা বাংলা কুমারী, হ্যাঁ তো বলে যায় দাম শ্রী আর মুড়ি। ইহারে ইহার মুড়ির দেখো রয়েছে কারো, কামনার কাম সে মানায় মরো। গৃহস্থ ঘরের বধূ বল কন্দ সে, অতি ছাড়ে ঘর ছাড়ে কোন বসে। কামনার ধর্ম এই নাহি মিটে আসা, দিনে দিনে দিন দে মারায় পিপাসা। জ্বলন্ত আগুনে যথা রাখিয়া পাঠাবো, নারী গণে ভজে দেন রাখি, ধান রাখি অহরহ। এক স্থানে সেই ধান থাকিতে না পারে, এখানে সেখানে ছুটে পড়ে চারিধারে। আগুনের মধ্যে তারি নাহি দিলে শান্তি, এটা সেটা ধরে নিয়ে আপনার ভ্রান্তি। সেই রূপ নরনারী দেখি সমুদয়, জীবন কটাহে তাহা ঘুরিয়া বেড়ায়। কামনায় আগুন তরে জলে ঘোরতর, তার তাপে নরনারী ঘুরে নিরন্তর। হায় হায় যেটা যায় সেইখানে তার, জীবের জীবন কটে ঘোর অভিশাপ। কামনার অগ্নি জলে নিজে তাপ সহে, যাহা পায় তাহা পায় নহে ইহাও বাহে। কামনার তাপে জীব কবু নহে স্থির, তীর ছেড়ে নীরে পড়ে নীর ছেড়ে নীর। জীবনের অভিশাপ কামনার খেলা, বিক্ষুব্ধ সাগর বুকে জারিহীন খেলা। কামনার অগ্নি দিয়ে যদি নারী হয়, একসঙ্গে বাধা ধরে করে আগের যদি মিলে একসাথে, এ বন্ধন হবে ছিন্ন জীবনের পথে। প্রকাশ্যে বিড়ালে কত ঘটে বিচার, অতৃপ্ত কামনা রাজ্যে এই ব্যবহার। কিন্তু যদি পতি পত্নী পবিত্র বন্ধুরে, সত্য লব্ধি দিয়ে বাধা করে মনে প্রাণে। ধর্মরাজ্যে চলে গড়ে নিষ্ঠা সহকারে, ব্রহ্মাণ্ড সূর্য শক্তি ধরিবারে পারে। ইন্দ্রত্ব ব্রহ্মত্ব তারা অতি তুচ্ছ করে, সে বিধাতা নয় সে চরণে। তাহার প্রমাণ দেখো রাজার নন্দিনী, সাবিত্রী নামে পৃথিবী শাস্ত্রের কাহিনী। পবিত্রা জুড়ে দেখো সেই মহাসতী, বিধির লিখন মুছে আনে নিজ পতি। পতি ভিন্ন অন্য সবে সতী তুচ্ছ করে, নারায়ণ যদি ধর্ম হারে। তাহার প্রমাণে দেখো তুলসী সুন্দরী, ছলে যার ধর্মনাথ করিলেন হরি। নারায়ণ দিল সাপ সেই অপরাধে, বলিল সতীর সাপ নিজ নিজ কাল আচারে। প্রতিপক্ষ প্রতি ভিন্ন নাহি অন্য জন, ব্রহ্মা বিষ্ণু শিব কিংবা নিজে নারায়ণ। প্রতি সতী ঈশ্বর, প্রতি সতী প্রতি ঈশ্বর, প্রতি সেবা ভিন্ন অন্য বলে লোকাচারে। মিথ্যা নহে সত্য ইয়া পরিবারে বারে, স্ত্রী ভাগ্যে ধনের আশা করে সব লোকে। সেই জন্যে লোকাচারে কথা বলে থাকে, সতীর স্বামী যেন পর্বতের চূড়া, অসতীর প্রতি যেন ভাঙা নার গুড়া। তাই বলি মা সকল হও পতিব্রতা, এবে শোন শেষ শুক্লা বলে কোন কথা। বলে কোন কথা, ইন্দ্র যদি লোভ দিল অমরত্ব ধনে, 20 সম বাজে কথা শুক্লার কানে। ক্রুদ্ধাবতী মহাসতী ডাক দিয়া কয়, আরে দুরাত্ম তোর তুই ঘোর পাপাশয়। এক নারী ভাবি মোরে বড় দুষ্টি বুদ্ধি, কালের আহ্বানে তোর হলো এত বৃদ্ধি। কোন দুষ্ট একলা আমি নাহি কদাচন, নিজ ধর্ম করে মোরে কত রক্ষণ। প্রতি চিন্তা প্রতি ধ্যান প্রহরী আমার, সতীর্থ ধর্মকে জ্ঞান রূপে তীক্ষ্ণ স্বর। সত্যের ধর্মেতে ঢাকা আমার শরীর,
ইহাদিকে ধ্বংস করে নাহি জানবি সতী কোপ নামে অগ্নি আছে দুই চোখে সতী আর কোপ নামে অগ্নি আছে দুই চোখে এ বিশ্ব নাচিতে পারে সত্যের কণ্ঠে ইন্দ্র পরিচয় দিলি ওরে মূল ভ্রান্ত দেবরাজ ইন্দ্র দেখি অতি গুণবন্ত তার মুখে এই কত শোভে নাই পায় ছলাকারী মহাদুষ্ট তুই রে নিশ্চয় অথবা সত্যই যদি ইন্দ্র তুই হোস কি সাহসে হেন পথে নিজ মুখে হোস তোর রীতিনীতি আমি সব জানি ভালো তোর দোষে সে অহল্যা ভাষানি সাজিল ধর্মহারা সতীতাই পাপ নাই দিল ধর্মহারা সতীতাই পাপ নাই দিল গৌতমের অভিশাপে কিছু পুত্র হলো বুড়ারীতি মরা বুদ্ধি তাই তেরি রক্ষে তোর বাবা তোর প্রাণ কেন্দ্র ভিত্তে রক্ষা কর সেই দিনে আমি বলবি নাই আজও সবই ইন্দ্র মুক্তি তোকে দেখে তাই কিন্তু স্বভাবের দোষ কিসে বল যায় নিজে কার টেনে করে এনেছে হে তাই ইন্দ্রের স্বভাবের দোষ ইন্দ্র চন্দ্র ব্রহ্মা বিষ্ণু যেই তুমি হও বাকিয়া থাকিতে যোগ্য তুমি আর নও কালাগ্নি সতীর কোপে আজ রক্ষা নাই দুষ্ট ব্যবিচারী করে দণ্ড দিতে চাই যদি কেউ থাকে তোর শেষের আশ্রয়ে প্রাণ ধরে তারে ডেকে নিয়ে রে সে সময় এত বলি মহাসতী ডাকে আয় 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 রে সতীত্বকে অগ্নি হয়ে আয় বলিতে বলিতে অগ্নি করিয়া উঠিল স্বর্গ মর্ত ত্রিভুবন কনকে ঘিরিল হতজ্ঞান ইন্দ্র দেখে আকাশে চাহিয়া উঠিছে অগ্নির শিখা অসীম ব্যাপিয়া ব্যাপিয়া তার মধ্যে দেখে নাচে নিজে মহাকালী তার মধ্যে দেখে না যে নাচে নিজ মহাকালী অসুর কাশিনী বেশে গলে নরকুনি লক লক করে জিহ্বা রক্ত ধারা ধরে দক্ষিণে খটপট তার ঠান্ডা বম বাম করে মহাভীত সুরপতি জ্ঞান নাহি আর কোথারপি কোথা কাম সব অন্ধকার নিশ্চয় মরণ বুঝি দেব সুরপতি করিল সতীর পদে করিয়া প্রণতি মা মা বলি ডাকে ইন্দ্র করিয়া ধরায় নয়নের জলে তার বন্ধু ভেদ যায় জান উপাধি করতলে সেই ইন্দ্র তখন স্তর করে সতী পদে জয় জয় কাল রাত্রি সম্বর সম্বর সে ভয়ঙ্কর আমি কি মরণ যাত্রী ভীমা ভয়ঙ্করা ভব ভয় হারা ভীষণ ভাবি নেই দেশে বলকে প্রলয় হাঁটিবে নিশ্চয় কালের কেতন কেসে অবোধ আজ্ঞান তাই অপমান দিতে চাই জননী রে ভাঙ্গিয়াছে ভুল ভাবিয়া আতুল পাপ কেন মিছিস রে যে কর্ম করেছি মরি তুলবে বাকি মরি দুঃখটাকে নাই একের কারণে মরে সর্বজনে মিনতি চরণে তাই কাল অগ্নি থেকে এই অপরাধীকে তুমি কথার জানে তারে শুনিলাও জগৎ বাঁচাও অপরে মারিবে কেনে সতীর মহিমা দিতে না আর সীমা আপনি জগতে খানি সাজিয়া অজ্ঞান জানে হত জ্ঞান জগতে চেয়েছি আমি গুণগোপনী ব্রহ্মাণ্ড ঘাইনি হাত কি সন্তানে কম অগ্নি জেলে আঁকি খুলে দিলে রাখিল চরণে নম জননী আমার আপনি সংহার চরণে করিয়া রয় নারী উদ্ধারী তুমি সতী নারী আজকে বুঝিয়া বুঝতে হয় সতীর দেহেতে সতীত্ব রূপেতে তেজময় তুমি মাতা সম অপরাধ দেহ নিত্য কর চরণে রাখিনি মাতা করুণা রূপিণী ত্রিকল গিরিণী সেজেছে নারীর সাজে চরণে স্মরণ করেছে গ্রহণ ক্ষমা করবে বলা যে এভাবে করল স্তব দেব সুরপতি
শূন্য হতে বলে তবে দেব ভগবতী দেবী ভগবতী অতি ধন্যা প্রিয় কন্যা কৃতল গৃহিণী ক্ষমা করো দেবরাজে ওগো সুবিন্দিনী মা কালী সেই দেবী ভগবতী উপর থেকে বলছে কৃষ্ণ থেকে পুরোটা ক্ষমা করে দাও ওর কারণে এখন ক্ষমা করতে মায়ের এই নিজেকে ক্ষমা করে দাও আর না করবে ইন্দ্র এহেন আচার তোমাকে পরীক্ষা করে মনে ভাবে কাজ অবোধ অজ্ঞান ইন্দ্র বুদ্ধি নাহি করে পবিত্র গঙ্গার জল কিসে শুদ্ধ করে বহু শিক্ষা দেবরাজ পেল তব ঠাই শরণাগতরে মরে কোনো ফল নাই শরণাগতরে মেরে কোনো ফল নেই দৈববাণী শুনি কানে কল গৃহিণী জাতিয়া ইন্দ্রের কানে কইরা তখনই মাতার আজ্ঞা ইন্দ্র করিলাম ক্ষমা কিন্তু এত সত্য বটে দিব আমি তোমা যে যেখানে যেই নারী সতী ধর্মে আছে প্রাণ তত্ত্ব রূপে রবে তাহাদেরও কাছে কোন দুষ্ট যদি চাহে ধর্ম নাচিবারে অবশ্য হারিবে বছর সে দুষ্ট বড় জোরে বলে ইন্দ্র ওগো কৃপাময় তোমার পবিত্র স্বার্থে আমি বাধ্য হই আমি বর দেই তোমার আনন্দ অন্তরে অবিলম্বে তব পতি আসিবেন ঘরে তোমার কীর্তির কথা শুনিবে যে নারী পতি সহ হবে সেই সর্ব অধিকারে এতকে বলিয়া ইন্দ্র বিদায় হইল স্বর্গ যেতে পথে পথে অন্তরে ভাবিল যে দুঃখির সাধু পূর্ণ ধর্ম আছে সতী পেলে একা চলে দুঃখবাসে পুণ্যময় ধর্ম তত্ত্ব কার জানা নাই পবিত্র ধর্মের তত্ত্ব তার শিখাই শুক্লার সমসতী যার ঘরে রয় শত শত তীর্থ হয় ঘরে বসে পায় অবধ ত্রিকল তাহা বুঝিতে না পারে সতী ফেলে মিছা মিছি তীর্থে তীর্থে ঘুরে তাহারে শিখাবো আজ পুণ্য ধর্ম কথা দেখাবে যেভাবে শিখানো মনে তার প্রতিভা এ এত ভাবে ইন্দ্র তবে চলিল ফিরে যেদিকে কীর্তন সাধু ফিরে ওখানে গৃহের নিকটে আসি নামি গঙ্গা জলে করিল তর্পণ সাধু বলে তর্পণ করিয়া বৈশ্য তর্পানি পিতৃপুরুষের প্রতি করিল তর্পণ বলে জ্যোতি ধর্ম রূপধারী কোন মহাজন ত্রিকলের পিতৃগণে করিছে পীড়ন পিতৃপুরুষের কান্দি কহিছে বচন কোন পাপি আমাদিকে করিছে শাসন জ্যোতি ধর্ম মহাজন ক্রোধ ভরে কয় 14 অপরাধে দোষী তোমরা নিশ্চয় এই যে ত্রিকল বৈশ্য তোমাদের সুর নিজ হস্তে শ্রাদ্ধ পিণ্ড করেছে প্রস্তুত শাস্ত্রে বলে ধর্মপত্নী সন্ন্যাস রবে সতী নারী শ্রাদ্ধ পিণ্ড করিবে এই দুষ্ট সেই ধর্ম করিয়াছে ভঙ্গ ধর্মপত্নী ঘরে পেলে এসেছে নিঃসঙ্গ যেই মূল ধর্ম দুর্গা সতী নারী পেলে বাল্যবী তীর্থে যায় নিজ বাহু বলে তার কিন্তু যত ধর্ম সব দেখা যায় তার দণ্ড দত্ত পিণ্ড নিলে চুরি করা হয় আর শুনো সতী গুণে কত ফল হয় সতী যে এটা সর্বতীর্থ যথা আশীরয় যার গৃহে সত্যবতী সতী নারী রয় দেব ঋষি দেব অধিষ্ঠান হয় পূর্ণ নদী পূর্ণ ক্ষেত্র যে আছে যেখানে সতী নারী যেটা রয় রহে সেইখানে এ কারণে গৃহাশ্রম সর্বোত্তম হয় গার্হস্থ ধর্মের পূর্ণ অন্য কিছু নয় গার্হস্থম কর্মধর্ম দুঃখ নাস্তি ভূতলে পুরাণ আর বৈশ্য ধর্ম নীতি যত ত্রিভুবনে ধর্ম নাই গৃহধর্ম মত যত ভার্যা তত্র গৃহ সাধুজনে কয় ভার্যা ছেড়ে গৃহধর্ম কিসে বড় হয় পুণ্যবতী সতী নারী পুণ্য তীর্থময় সতীর গুণেতে গৃহ সর্বপূর্ণ হয় তোমার পবিত্র সতী শুক্লা নামিনী তোমার গৃহে গৃহে আগে একাকিনী তাহারে পেরিয়া তুমি যে ধর্ম করিলে সেই সব ধর্ম ফল দিয়াছে বিপদে যদি নিজ শুভ চাও নিজ গৃহে যাও পত্নীরে সন্তুষ্ট করি শ্রাদ্ধ পিণ্ড দাও পিতৃপুরুষেরা তবে পাইবে নিস্তার অন্যথায়
দণ্ড আমি বিগত ঘরবার এই মতো শুনিয়ারা বাণী করে তখন মহাবিদ্যে তুল্য প্রাণ করিল গমন শ্রীকলে আসিতে দেখি শুক্লা কল্যাণী উচ্চরাবে করিলেন সুমঙ্গল ধ্বনি পাদ্যবর্গ শীঘ্র গতি করে আনয়ন সহস্তে পতির পদ করে পুৎকালন অঞ্চলে মুছায় পদ যত্ন করিয়া দণ্ডবত করে পদে পালে বস্ত্র দিয়া কুশল জিজ্ঞাসা করে সুমধুর ভাষে সুখাদ্য আনিল দেবী চোখের নিমেষে মনে মনে ত্রিকালের জাগে অনুতাপ বলে দেবী আজ মোরে করে তুমি পাপ বড়ই কুকর্মে আমি করেছি জীবনে কোন ফল হয় নাই ইত্যাদি ভ্রমণে তবে সমসতী সদা গৃহে আছে যার সর্বতীর্থে করে বাস গৃহেতে তাহার মূল আমি সেই তথ্য পূর্বে বুঝি নাই অনর্থক তীর্থবাসে কত কষ্ট পাই মমতা রূপিণী তুমি কত গুণময় তোমার স্নেহেতে আমি সদা বাধ্য রই তোমার গুণের কথা কি বলি গোলার দোষ পেয়ে কোন দোষ লহনায় আমার নিষ্ঠুর সাজিয়ায় আমি পেলে একা কিনি গোপনে করুন ত্যাগ সতী শিরোমণি এত বড় অপরাধ কিছু নাহি মনে ফিরে পেয়ে পুত্র মোর কর্ম যতনে হায় হায় মন্দমতি আমি অবাজন দেখি নাই নিজ ঘরে কর্মরতন হ্যাঁ তবু বলিয়ান বৈশ্য অনুতাপ করে ব্যস্ত সে শুক্রা কয়েক পদ ধরে প্রাণ না তেহের বাক্য আর না কহিও পদানতা শুক্লারে পরাণে হইও তোমার মঙ্গল ইচ্ছা রক্ষিয়াছে মোরে আমি বেঁচে আছি শুধু তব কৃপা ধরে কত অপরাধে নাতে এই অভাগিনী পারি নাই পুঁজিবারে নারীর জীবনে যাহা পরম সম্বল কর্মদোষে হারা হয়েছি কাল কত যে করুণা তব তুল্য দিতে নাই দয়া করে অভাগীরে দেখা দিবে তাই এই কথা বলে দেবী কান্দিয়া কান্দিয়া দুই হস্তে প্রতি পদ বক্ষেতে বান্ধিয়া কৃকল কান্দিছি আর কান্দিছে শুক্লা শূন্যে জয় ধ্বনি করে যত দেববালা মুনিগণে করিছে স্তবন ধন্য সতী ধন্য পতি ধন্য দুইজন অতঃপর সে ত্রিকল পত্নীর সহিতে পিতৃগণে পিণ্ডদান করে বিধিমতে তবে পিতৃগণে তার দিব্য দেহে ধরি স্বর্গপথে চলি গেল আশীর্বাদ করি কিছুকাল পরে দেখো পতি পত্নী দোহে তেজিয়া মর্ত ধাম উঠে যেতে চাহে ইচ্ছা মাত্রে বিষ্ণুলোক হতে অপস্যা আসিল ধবল মূর্তি জ্যোতির্ময় রথ সেই রথে একসাথে পতি পত্নী গেল উভয় আগমনে স্বর্গে দুমধুবি বাজিল বিষ্ণুলোকে যেই মাত্র করিল প্রবেশ নরদেহ ছাড়ি দিল বিষ্ণুলক্ষ্মী বেশ সতীর গুণেতে তাই নমস্কার করি সতীলক্ষ্মী প্রীতে সবে বলো হরি হরি বল। বলো